নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের DJI mavic mini আনবক্সিং দেখাবো। এই DJI mavic mini ড্রোনটা আমি ইন্ডিয়া থেকেই ডেলিভারি নিয়েছি। ইন্ডিয়ার একটা ওয়েবসাইট আছে যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই ড্রোনটি আমার কাছে এসছে মাত্র 3 দিনে আমি এই ড্রোনটি হাতে পাই। শুরুতেই বলে রাখি, এই ড্রোনটি আমি ইন্ডিয়ার থেকেই কিনি। আমি কলকাতায় থাকি। কলকাতায় এই ড্রোনটি আমি অনলাইন থেকে পারচেস করি। তো বন্ধুরা, শুরু করি আমি আমাদের আজকের ড্রোন ম্যাভিক মিনির আনবক্সিং। রেজিস্ট্রেশন বা কোনো পারমিশন নিতে হয় না, যেহেতু এই ড্রোনটির ওয়েট 250 গ্রামের নিচে।
আমি বহু ওয়েবসাইট ঘাটাঘাটি করি বা বহু অনলাইনে আমি দেখি, কিন্তু এই ড্রোনটি ইন্ডিয়াতে কোনো ডেলিভারি ছিল না বা ইন্ডিয়াতে কোনো ডেলিভারি ওরা দেয় না। এবং এই একটা কোম্পানি দেখলাম খুব কম দামে ওরা বক্স সমেত এবং বিল আর ভ্যাট সমেত আপনাকে ড্রোনটা ডেলিভারি করে। ড্রোন উড়ানোর জন্য কিছু নিয়ম নিষেধাজ্ঞা আছে, যেমন আপনি কোনো জেলখানা, কোনো এয়ারপোর্ট, কোনো সরকারি দপ্তর বা কাউকে বিরক্ত করে এই ড্রোন আপনি উড়াতে পারেন না, তাতে আপনার জেলও হতে পারে। তবে বন্ধুরা, সব কিছু মাথায় মনে রেখে আপনি এটি নিজের জন্য, নিজের পারপাসে, যাতে কোনো রকমভাবে মিস ইউজ না করে আপনি নিজের যত রকম ফটো বলুন, এই বলুন, সেই বলুন, যেভাবে হোক আপনি এই ড্রোনের ফটো আপনি ক্যাপচার করতে পারেন। ড্রোনটি হাতে নিলে বুঝতে পারবেন কতটাই হালকা, খুব সামান্য শোলার মতন হালকা। সেইভাবেই কিন্তু আপনারা এই ড্রোনটিকে ব্যবহার করবেন। এই ড্রোনটির দুরকমভাবে পারচেস করা যায়। একটা হচ্ছে ফ্লাই মোর কম্বো, তাতে এক্সট্রা ব্যাটারি, পপুলার, এক্সট্রা গার্ড এইসবগুলো আসে এই বক্সের মধ্যে। কিন্তু আপনারা যদি মনে করেন শুধু ড্রোন কিনবো, তাতে ব্যাটারি, আপনার রিমোট কন্ট্রোল আর এই ড্রোনটি শুধু আসবে একটা ব্যাটারি দিয়ে। তাতে আপনারা বাড়িতে ছোটোখাটো সেলফি, ভিডিও, সেলফি এইসবগুলো আপনারা করতে পারেন। এই ড্রোনটির সঙ্গে 3টে ব্যাটারি আসে, যেহেতু ফ্লাইমোর কম্বো, তাতে আপনারা 30-30-30 করে মোটামুটি 60, আর ওদিকে হচ্ছে 30, 1 ঘন্টা 30 মিনিট আপনারা এই ড্রোনটিকে পরিচালনা করতে পারবেন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার, লাইক এবং সাবস্ক্রিপশন করতে পারেন বা কমেন্টও করতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করবে, তাতে আমি আরও পরবর্তীকালে আরও এই ড্রোন সম্পর্কে আরও ভিডিও যখন আপলোড করব মাথায় মনে রেখে আমি এই ভিডিওগুলোকে আপলোড করব। এরপরে আমরা কি করে ওড়াতে হয়, কি করে কি করতে হয়, কতটা কি করতে হয়, সব আমরা পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব।